এই ওফারটা বাজতেছে, কিন্তু আমরা এখন এই ওফারের জ্যাকটা আমরা খুলে রাখবো। স্পিকারের কানেকশনটা খুলে ফেলছি। হালকা একটু শব্দ হচ্ছে, হালকা আমরা শব্দ পাচ্ছি, চিনচিন শব্দ হচ্ছে, কিন্তু সাউন্ডটা ভালো হচ্ছে না। এটা ওফার জ্যাক ছিল, এটা ওফারে আইসি হচ্ছে, এটা লাউড স্পিকার। এই লাউড স্পিকারে হচ্ছে এই আইসিটা 10 মেগাওয়াটের একটা ক্যাপাসিটর নিয়েছে 400 ভোল্ট। আমরা এখন টেস্ট করার জন্য এই যে ক্যাপাসিটরগুলো আছে, ক্যাপাসিটর খারাপ থাকলে সব উইক থাকলে এই সাউন্ড কমে যাবে। কোনো সাউন্ডের কোনো পরিবর্তন হচ্ছে না, এটা হচ্ছে না। এটা উপরে নেগেটিভ আমরা ধরলাম, বুঝতে পারলাম এই ক্যাপাসিটরটা খারাপ। এই যে হয়ে গেছে সাউন্ড। এখন আমি এই দুইটা ক্যাপাসিটর আমি চেঞ্জ করব। এই দুইটা 22 মাইক্রোফ্যারাড 50 ভোল্ট। এই যে খারাপ, মিটারের মাপা খারাপ দেখা যাচ্ছে। এটা ঠিক আছে। এখন এই যে এদিকে সাদা রং দেওয়া আছে, এটা নেগেটিভ, নিচেরটা পজিটিভ। এটাও খারাপ হয়ে গেছে, মিটার একদম কাটা উঠছেই না। আমরা এখন চালাই দেখছি এর মধ্যে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইজি টেক ভিশনের সাথে থাকবেন।